রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী। নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তো হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুকতি, কেবলই মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ। নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতিকার জ্বরে। বাঁচিব ছিল না আশা, অন্নদা তখন আপন শিশুর সাথে তারে দিয়ে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন। তারে কোলে টেলে নয় শিরবে সুখে, মারছে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্তর প্রস্তুর হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন রে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয় নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল শুধু দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, যাক যাক সঙ্গে থাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্তে বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাগরে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে আবার ফিরিব মাসি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছুই নাই। যাতায়াতেই মাস দুই কাল, তোমারে ফিরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি। দাঁড়ায় রইল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে কৌতূহল অবসান। কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেলিও জিহ্বা সর্পসমক্রূর। খল জল ছল ভরা থলি লক্ষ্য ফনা, ফুঁসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি হে স্নেহময়ী, ওই মৌনমুখ, ওই স্ত্রী, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সহানন্দ গমন।
শ্যামল কোমল যেতা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহ মেলি টানিছে তাহাকে। অহরহ ওই মুগ্ধে ওই কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জ্বর? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে। সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রুনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে, উত্তাল উদ্দাম তরণী তীরে। উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কিন্তু কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তমত্ত জল আপনার উদ্যনিত্যে দেয় করতালি। লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীলবন রেখা, অন্যদিকে লব্ধ ক্ষুব্ধ হিংস বাড়িরা আসি। প্রশান্ত সূর্যাস্তমানে উঠেছে উচ্ছ্বাসী, উদ্যত বিদ্রোহ ভরে নাহি মানে হাল। ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ়সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া। ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরথরি। কেউ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ্ব ডাক, ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জব, জননীর বুকে লুকায় মুখ। রাখাল কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ। অসময়ে তুফান শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা। ক্রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র, যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবুও তখনই তরিতে উঠিল জল দারুণ ঝলকে, তখনই পলকে মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি, এই সেই রামণী দেবতারে সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জি ওঠে তরাসের নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষে করো রক্ষে করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ষিয়া গর্জিয়া উঠি কহিল ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। সৎ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাইবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে। ও গো অন্তর্যামী, সেই কি সত্য হলো, সে যে মিথ্যা কত দূর। তখনই শুনে কি তুমি বুঝনি ঠাকুর? শুনে কি মুখের বাক্য শুনেছ দেবতা? শোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালেলে নিল ছিরিকারি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রইল মুখ, কানে হাত ঢাকি। দন্তে দন্তে চাপি বলে কেতারে সহসা, মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা। দংশিল বৃশ্চিক দংশ, মাসি মাসি মাসি। বিন্ধিল বন্যীর ছলা রুদ্ধকর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমে ডাক। চিৎকারি উঠিল বিপ্র, ওরে রাগ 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 রাগ। চকিতে হেইল চাহি মূর্ছিয়াছে পড়ে মোক্ষদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার তো চোখ। মাসি বলি ফুকারিয়া বালো, মিলালো অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি
বারেগ ব্যাকুল বলে ঊর্ধ্ববানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায়ে আনিব তোরে কই ঊর্ধ্বশ্বাসে। ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।